জি ভাই, এরকম মিম সাউন্ড কিন্তু আপনিও তৈরি করতে পারবেন এবং তৈরি করে ভিডিও যদি আপলোড করেন ইনশাল্লাহ আপনার ভিডিওতে কিন্তু লাখ লাখ ভিউজ আসবে। এমনকি আপনার ভিডিওতে অল্প সময়ের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। তো এই মিম সাউন্ডগুলো আসলে কোথায় থেকে পাবেন সেটা এই ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবেন। चल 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 गाड़ी स्टार्ट कर। चल चप्पल छूट गया। हम फर्स्ट स्टार्ट हम फर्स्ट गाड़ी चला পুরো ভিডিও আসলে কিভাবে নেবেন, পুরো ভিডিও নিতে হলে অবশ্যই এই ভিডিওতে 3000 লাইক, এমনকি 2000 কমেন্ট, এমনকি এই ভিডিওটা শেয়ার করা থাকতে হবে, এমনকি কমেন্ট বক্সে বলতে হবে যে ভাই নেক্সট পার্ট নিয়ে আসেন, এমনকি ফুল ভিডিও আমাদেরকে দেন। তাহলে ইনশাল্লাহ সবগুলা মিম ভয়েস আমি আপনাদেরকে দিয়ে দেবো, সম্পূর্ণ নো কপিরাইট। একটা কপিরাইট ধরবে না ফেসবুক আপনাদের। বিশ্বাস যদি না হয় জাস্ট একটা কমেন্ট করে আপনি দেখতে পারেন। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा बता रहे हैं हम। बहुत दर्द हो रहा है भाई। ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है? बैगन। रुको जरा सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওর সেকেন্ড পার্ট লাগে অবশ্যই কমেন্ট করতে হবে, এমনকি ফলো দেওয়া থাকতে হবে আর ভিডিও শেয়ার করে দেন।